हे मेरा आशो निजे के भालोबाशो अन्येर कथा बाद दिए शुधु निजे के भालोबासते शेखो कि अबाक होच्छो बुझी ए आबार केमन कथा अबाक होवार किछु नेई आमी निजे के भालोबासते बोलछी आमी तोमाके स्वार्थपर होते बोलछी ना निजस्वतार स्वार्थपरता एके बारेई आलादा ब्यापार आमरा कम बेशी सबाई निजे के भालोबासतम ছোটবেলায় আমাদের খেলনা কেউ ধরলে সজোরে চিৎকার করতাম আর কেড়ে নিয়ে পালাতাম নিশ্চয় মনে আছে সবার একটু বড় যখন হলাম প্রিয় বান্ধবীর জন্য রাখা নির্দিষ্ট বেঞ্চে কেউ বসতে এলে ধাক্কা মেরে ফেলে দিয়েছি তাই তো বাসায় কেউ বেড়াতে এসে তোমার জিনিসপত্র ধরতে এলে তুলে রেখেছো উপরে আমার চেয়ে বেশি বড় টুকরোটা ভাইকে দিলে সাথে সাথে বলেছি আমারও লাগবে বলেছি তো সবাই সবাইকে ভালোবেসেছে এক সময় কিন্তু অন্যকে ভালোবাসলে যে আর নিজেকে ভালোবাসা যায় না কে বলেছে বলো তো তুমি যতক্ষণ নিজেকে ভালোবাসবে নিজেকে ঠিকঠাক রেখে নিজের আত্মসম্মানকে চিনে বাঁচবে বিশ্বাস করো মানুষ ততক্ষণ তোমাকে তুমি যে একটা আলাদা মানুষ তা ভাবতে পারে যখন থেকে তুমি অন্যকে ভালোবেসে অন্যের জন্য বাঁচতে শিখবে বা বাধ্য হবে অন্যের মাঝে নিজেকে টুকরো টুকরো করে ভেঙে তাদের গড়তে গিয়ে নিজেকে বিলিয়ে দিতে দিতে এক সময় দেখবে তুমি বিলীন হয়ে যাবে তোমার অস্তিত্ব শুধু তোমার রক্ত মাংসের উপস্থিতি এইটাই সত্যি এইটাই নিয়ম তুমি স্বামীর জন্য যখন নিজের কেরিয়ার ফেলে আসবে কিছুটা সময় যাওয়ার পর তার মনেই থাকবে না তুমি চাকরি করার ক্ষমতাধারী ছিলে যুগ পার হওয়ার পর তুমি নিজেই উচ্চারণ করতে যখন ভুলে যাবে তুমিও একটা আলাদা সত্তা তখন তোমার সেই স্বামীকেই যখন বলবে তোমার জন্য ছেড়েছিলাম সে তাচ্ছিল্যের সুরে শুধু হাসবে যা তোমার বুকে ধারালো ছুরির এক বিশাল কূপ বসাবে নিঃশব্দে যে মানুষগুলোকে শুধু সম্মান দেখাতে গিয়ে তুমি দিনের পর দিন সহ্য করে যাবে অকথ্য মানসিক যন্ত্রণা শুয়ে যাবে খোটা প্রত্যেক লাইনের শেষে বিশ্বাস করো মেয়ে এরা কখনোই বলবে না তুমি অনেক ভালো একটা মেয়ে একটা ভালো মানুষ সয়ে গেল বহুকাল একদমই না কোনো কালেই না এমন আশা রাখাও বোকামি কারণ তারা তোমায় ভালো জানলে তোমাকে কষ্ট দিত না তাই মেয়ে অনেক হলো অ্যাডজাস্ট আর কম্প্রোমাইজের মালা জপা গলায় পরা পুঁথির মালার মতো এক টানে ছিঁড়ে ফেলো উঠে দাঁড়াও ঝুনঝুন করে ছড়িয়ে পড়ুক মানিয়ে নাও গুছিয়ে নাও আর একটু শুয়ে যাও স্বামীর মান তোমার মান রক্ষা করো ঘর সন্তানের মুখ চেয়ে শুয়ে যাও প্রতিটা দমিয়ে রাখার জন্য সৃষ্ট মস্তিষ্কে সেঁকে দেওয়া বাক্য মালায় গেঁথে থাকা প্রত্যেকটা পুঁতির মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ুক পা মাড়িয়ে বেরিয়ে আসো আসতে থাকা তীব্র আলোর সেই দরজার দিকে দেখবে কি সুন্দর লাল নীল ফুল গড়িয়ে পড়ছে তোমার পায়ে নিজেকে যখন ভালোবাসবে তখন তোমায় অন্য কেউ ভালোবাসবে সন্তান সন্তান করে যখন নিজের শখটা বিলিয়ে নাওয়া খাওয়া ছেড়ে নিজের শখ আহ্লাদগুলোকে ছুটে চলতে থাকা কোনো হাজারপদি পোকার মতো দ্রুত পা চালিয়ে সজোরে পিষে ফেলো এই বুঝি ছুঁয়ে ফেললো আমায় তখন কারও কোনো উপকার হয় না বুঝলে কারোরই না শুধু ক্ষতিটা হয় তোমার একান্তই তোমার তুমি হারিয়ে ফেলো নিজেকে সে সন্তানের যখন আলাদা একটা সত্তা হবে তখন কোনো ত্যাগই তার কাছে সত্যি ম্যাটার করবে না আমরা কয়জন এখন আমাদের মায়েদের গলা টিপে মেরে ফেলা সবগুলোকে অনুভব করি বলতো কেউ করি না তেমনি তারাও করবে না আমরা কি খারাপ সন্তান মোটেও নয় তারাও নয় এইটাই নিয়ম এটাকেই মানুষ প্রকৃতি বলে চালিয়ে দেয় নিজের ছয় মাসের সন্তানকে যখন নিয়ম করে চারবেলা যত্ন করে ক্রিম লোশন মাখিয়ে দিচ্ছ তোমার শরীরে ক্রিম লাগাতে বড় জোর 5 মিনিট লাগবে বলো আট মাস যেতে না যেতেই যখন সন্তানের জন্য পুষ্টিকর খাবারের খোঁজে ঘেঁটে ফেলো আদ্যপান্ত ইউটিউব নিজের স্বাস্থ্যের জন্য মাত্র একটা আইটেম শিখে নিলে কারো কোনো ক্ষতি হবে না সত্যি বলছি লাভটা শুধু তোমার হবে
ঘরের মানুষগুলোর ছোটখাটো কথায় মন খারাপ করে দুঃখ বিলাসের চেয়ে শুধু ফিরতি একটা উত্তর দিলে সত্যি তেমন কোনো ক্ষতি হবে না। শুধু বলার আগে তারা দ্বিতীয়বার ভাববে, আর লাভটা তোমার হবে। অ্যাটলিস্ট একটা বড় নিঃশ্বাস জমে না থেকে সচল থাকবে মাথা। তুমি আমি সবাই আলাদা, স্পেশাল সবাই। আমাদের মধ্যে আলাদা কিছু ছিল বলেই কিন্তু এখনো পুরুষতান্ত্রিক সমাজের নিয়মে দশটা বেঁচে একটা আনি। তাই নিজেকে লবণের মতো গুলিয়ে না ফেলে লঙ্কার মতো আলাদা রাখতে শেখো। প্রিয় মানুষটা কেউ ধরতে এলে, প্রিয় শখটা কেউ ছিনিয়ে নিতে এলে ফেলে দাও এক ধাক্কায়। রাখো সেই বেঞ্চটা প্রিয় কিছুর জন্য। সত্যি কারো কোনো ক্ষতি হবে না এতে, কেউ কষ্ট পাবে না, অসুখী হবে না তোমার স্বামী, অসম্মান হবে না তোমার শ্বশুর শাশুড়ির, অযত্ন হবে না তোমার সন্তানের। মানুষ হবে সত্যিকার অর্থে, লাভটা শুধু তোমার হবে। তুমি একটা সত্তা হয়ে বাঁচবে, তোমার নিঃশ্বাসটা কারো জন্য ভারী হয়ে উঠবে না। আত্মবিশ্বাসী হবে তোমার নিজের পছন্দের বিষয়টাতে পারদর্শী হতে, আলাদা পরিচয় গড়ে তুলতে। তাই নিজেকে রোজ সময় দাও। হে মেয়েরা, আসো নিজেকে ভালোবাসতে শেখো। অন্যের জন্য না বেঁচে নিজেকে ভালোবাসতে জানো, তবেই তুমি নারী হবে, নইলে নিয়ম হয়ে আটকে রবে চৌকাঠে।